ওয়াও, কি দারুণ। হ্যালো বন্ধুরা, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি অনেক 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 ভালো আছি। তো তোমরা ভিডিওর প্রথমে হয়তো দেখে নিয়েছো আমি আজকে চলে এসেছি লেক গার্ডেনে ঘুরতে। তো আমি দিদি আর দিদির একটা বন্ধু আর আমার পুচুটাকে নিয়ে চলে এসেছি। তো চলো সাথে থাকো, দেখো আমরা কি কি করি। কত সুন্দর জায়গা, ওয়াও ওয়াও, কি দারুণ। আমি জায়গাগুলো দেখেছি শুধু ফোনে, আর কোথাও দেখিনি। একটা ছোট্ট হাওড়া ব্রিজ দেখতে পাচ্ছি আমরা, মিনি হাওড়া ব্রিজ। এই যে আকাশে হালকা হালকা মেঘ, দারুণ লাগছে দেখতে। সবাই ফটো তোলায় ব্যস্ত, আর আমিও। আর সোনা খেলায় ব্যস্ত। ফুল নেবে? কি করে ফুলটা দেবো? দেবো, দাঁড়া। আমাদের কলকাতা কিন্তু কম না, আমাদের কলকাতাতে কিন্তু প্রচুর ধরনের জায়গা আছে এমন, যে প্রাকৃতিক দৃশ্যে পুরো জায়গাটা মানে বিউটিফুল করে দিয়েছে। আমি এখানে এসে খুবই ভালোভাবে বুঝতে পারছি কলকাতা একটু নোংরা হলেও কিন্তু এমন এমন জায়গা আছে যেখানে গেলে মনটা পুরো ছুঁয়ে যায়, আনন্দে ভরে যায় প্রাকৃতিক দৃশ্যে। তো আমরা ভিডিও করতে করতে আমাদের হুঁশ হারিয়ে গেছে, জানি না দিদি আর দিদির বন্ধু আর কুকু কোথায় চলে গেছে। তো আমরা সামনের দিকে এগিয়ে যেতে যেতে দেখছি কেমন কোথায় গেল। চলো গাইস। জাম, গ্রামের জাম তুই ভুলে গেলি? পায়ে সুন্দর একটা কালার এসে যাবে, তুমি অন্য রকম কালার হয়ে যাবে জামা। এখানে না বসে সবাই গাইস, এখানে কিন্তু শুধু কাপল। আমরা এসে একদম ফালতু হয়ে গেছে, আমাদের সাথে কাপল আমাদের বয়ফ্রেন্ডগুলোর আনতে পারিনি। সমাপ্তি, বয়ফ্রেন্ডগুলোর আনতে কিন্তু ভালো হতো। আরে আমার সিঙ্গেল দোস্ত। তুমসে না হো পায়েগা। তো চলো সামনে গিয়ে দেখি দিদিরা কোথায়। কুকুকে পেয়ে গেছি, এই যে বসে রয়েছে, আমাদের জন্য অপেক্ষা করছিল। আর ওই যে সামনে দিদি চলে গেছে, দিদির বন্ধুর সাথে দিদি পাগল হয়ে গেছে ঘুরতে ঘুরতে। আমাদের কোথায় রয়েছে দিদি সেটা হুঁশ নেই। তো আমরা আরও সামনে চলে যাব, তোমরা সাথে থাকো। দিদিকে এবার একটু কাছে কাছে এসছি, দিদিরা অনেকটা আগে এগিয়ে গেছিলো। দুটো বড় বড় প্রদীপ দেখতে পাচ্ছি, এর মধ্যে আমরা চলে যাব। আমরা শুনেছিলাম যে লেক গার্ডেনের মধ্যে একটা গ্যালারি আছে, যেখানে কলকাতার ফেমাস যেগুলো দুর্গা পুজো হয়, সেই দুর্গা পুজোর ঠাকুরগুলো কিন্তু ফেলে না, এখানে গ্যালারিতে সবাইকে দেখার জন্য রেখে দেয়। তো আজকে আমরা সেটা দেখার জন্য এসছি, আর লেক গার্ডেনের প্রাকৃতিক দৃশ্যটা তো দেখতে এসছি। তো প্রথমেই যেখানে এই যে ঢুকতেই পাশে এখানে কাঁচ দিয়ে আটকানো দেখতে পাচ্ছি, এই দুর্গা মূর্তিটা আমরা দেখতে পাচ্ছি। এটা কিন্তু খুবই সুন্দর, তোমরা একটু দেখো। এখানে ব্রাইটনেসের জন্য তোমরা দেখতে পাচ্ছ না বুঝতে পারছি, কিন্তু সত্যি কি বলবো, অসাধারণ। আমি এরকম দুর্গা মূর্তি আমাদের গ্রামাঞ্চলে তো পাওয়া যায় না, হয় না সেরকম বড় করে, ছোটোখাটোর মধ্যে হয়, সেজন্য সিম্পল দুর্গা ঠাকুর হয়। কিন্তু এই কলকাতা থেকে খুবই কম আসা হয় আমাদের দুর্গা পুজোতে, সেজন্য এখানে আমরা দেখে নিলাম দুর্গা ঠাকুরগুলো। কি সুন্দর মায়ের মুখ। তো একটা মূর্তি দেখা হলে এবার যাব অনেকগুলো মূর্তি দেখতে। গ্যালারির দিকে আমরা সামনে এগিয়ে যাব। তো এখানে কিন্তু এটাই লেখা রয়েছে, মা ফিরে এলো। মা ফিরে এলো বলতে সত্যি মা, এখানে অনেক মায়ের মূর্তি আছে, যেটা আমি তোমাদের সামনে গিয়ে দেখাবো। খুব সুন্দর, এত সুন্দর, আমি এরকম মূর্তি প্যান্ডেলে লাইন দিয়েও দেখতে আমি পাইনি। খুবই ভিড় হয়, তো সেজন্য কলকাতায় আসা হয় না। আর হ্যাঁ, এটা তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু অরিজিনাল, এটা কিন্তু সম্পূর্ণ খোদাই করে বানানো। আমি যেটা দেখতে পাচ্ছি বুঝতে পারছি, খুবই সুন্দর। আর এইদিকে গ্যালারির আগে আমি আরেকটা মূর্তি দেখতে পেয়েছি, সেটাও তোমাদের শেয়ার করব। আমি সামনে গিয়ে দেখি একটু আগে, এটা পুরো সিমেন্ট আর বালি দিয়ে করা, বা হয়তো সিমেন্ট বালি পাথরের কিছু দিয়ে করা, আমি এটা বুঝতে পারছি না কি জিনিস। কিন্তু এটাও কিন্তু একটা দুর্গা মূর্তি, ইউনিক লাগছে খুব। আমিও খুব ভালো লাগলো, সেই জন্য তোমাদের শেয়ার না করে পারলাম না। তোমরা দেখতেই পাচ্ছ দুর্গা ঠাকুর, সরস্বতী, গণেশ, কার্তিক
কার্তিক, লক্ষ্মী, আর এই যে হলো অসুর মহাশয় যেটা ঘুমিয়ে পড়েছে আমি জানি না, কিন্তু মানে এমনভাবেই বানানো, খুব সুন্দর লাগছে দেখতে। এবার আমরা চলে যাব সোজা গ্যালারিতে। তো গ্যালারির ফার্স্টেই ঢুকে আমরা দেখতে পেলাম এই ছোট্ট মূর্তিটি, তারপরে এই যে এই মূর্তিটা, তোমরা দেখতেই পাচ্ছ এতগুলো মূর্তি রয়েছে, মানে কলকাতার সবথেকে ফেমাস যেগুলো হলো পেয়েছে অ্যাওয়ার্ড, অনেক ধরনের মেডেল, অনেক ধরনের ট্রফি যেগুলো পেয়েছে, ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে, সেই প্রত্যেক বছরে সেই মানে ইউনিক মূর্তিগুলো এখানে এনে রাখা। তোমরা দেখতে পাচ্ছ কতটা অসাধারণ, এগুলো আমরা হাজার লাইনের দাঁড়িয়েও দেখতে পাই না, এতটাই মানে মুশকিল হয়ে যায়। এত সুন্দর সুন্দর মায়ের মূর্তি দর্শন করা কি সহজ, কিন্তু আমরা এখানে এসে সেই সৌভাগ্যটা হয়ে গেল, আমরা মায়ের মূর্তি সহজেই দেখতে পাচ্ছি। তোমরা একটু দেখো কত সুন্দর লাগছে, প্রত্যেকটা মূর্তি কিন্তু জাস্ট অসাধারণ, মানে এর যত প্রশংসা করবো ততই কম, তোমরা নিজেই দেখো। ঠাকুরের মূর্তি দেখা হয়ে গেছে, এবার আমরা যাব ওই পাশে আরেকটা মূর্তি দেখতে। চলো এগিয়ে চলো, সুন্দর এই জায়গাটা। এটা কিসের প্রতিমা? মা ফিরে এলো। ছোট নবাব তাকাও, ছোট নবাব তাকাও। কত বড় হয়ে যাচ্ছে। আমাদের লেক এবার ঘোরা শুরু হবে, কারণ আমরা এতক্ষণ গ্যালারিতে ছিলাম, তোমরা দেখতে পাচ্ছ। তো আমি একটু এখানে বসে রেস্ট নিয়ে নিচ্ছিলাম, আর এখানে আমার প্রচুরটা ফটো তুলছে, ও তো শুধু ফটোশ্যুট আর কি বলবো, সারাক্ষণ বলে আমার ফটো তুলে দে মাথা খারাপ করে দিচ্ছিলো। তো আমরা একটু এখানে বসেছি, তৎক্ষণাৎই চলে এসেছে চোরবড়িয়ে বৃষ্টি। তোমরা দেখতে পাচ্ছ দিদি আর দিদির বন্ধু ছাতা মেলেছে, তোমরা দেখতে পাচ্ছ যে হালকা হালকা বৃষ্টি পড়ছে, আর কুকু চলে এসছে আমার মাথায় ছাতা ধরতে, বলছে তুমি শুধু ভিডিওই বানাবে, তুমি তো ভিজে যাবে, তাই ও আমার মাথায় ছাতা ধরছে। তো আমিও ছোট মানুষ, তাই আমি ওর কাছ থেকে ছাতাটা নিয়ে নিলাম। একটু বৃষ্টি কমলেই আমরা চলে গেছি কৃষ্ণচূড়া গাছের তলায়, তোমরা দেখতেই পাচ্ছ ফুল গোড়াতে চলে গেছে পুজোটা। আর আমার কুকু সোনা, ও তো সারাক্ষণ শুধু ফুল কোথায় আছে, ওর হাতে দেখতে পাচ্ছি ছোটো ছোটো লাল ফুলের পাপড়ি, ওগুলো কিন্তু ফুল না, ওগুলো পাপড়ি, ও পরিষ্কার পাপড়ি দেখে ফুটেছে। এখানে ও বলছে আমাকে এখানে অনেকগুলো ফটো তুলে দে। তো এখানে আমরা অনেক ফটোশ্যুট করার পরে এই যে বাদর দেখতে পাচ্ছ গাছে উঠে বসে রয়েছে একটা আম গাছে, আমাকে বললো মাসি আমাকে উঠিয়ে দাও। এবার উঠানোর পরেও ভয় করছে, বলে আমার ভয় করছে আমাকে নামিয়ে দাও। তো আমি ওকে বললাম নামিয়ে দিতে, মানে এত বদমাইশ না কি বলবো। তো আমরা সামনের দিকে এবার এগিয়ে যাবো। মনের এই ছবিটাই দেখি যে তোমার, এত সুন্দর জায়গার এত সুন্দর দৃশ্য দেখে আমার তো শুধু গুনগুন করতে ইচ্ছা করছে, আর শুধু গান করতে ইচ্ছা করছে। আমি খুব গুনগুন করছি। যারা এই লেক গার্ডেনে গেছে তারা হয়তো জানো, এটা পুরো গোলাকার একটা লেক গার্ডেন, মানে একটা জলাশয় খুব বড়। তো এক মাথা থেকে আরেক মাথা যাওয়া খুবই কঠিন, কিন্তু আমরা গেছি। আর এই যে ঘুরতে ঘুরতে পেয়ে গেছি এই ফুলটা, তোমরা হয়তো বেলুড়মঠ মন্দিরের আমার ভিডিওর মধ্যে এই ফুলটা দেখতে পাবে। তো তোমরা প্লিজ কমেন্ট করে জানো এটা কী ফুল, খুবই মানে অন্যরকম দেখতে। আমি কোনোদিন এই ফুলগুলো দেখিনি, আমি এই কলকাতার দিকে এই ফুলগুলো দেখি। আর এই যে ফুলের দুটো পাপড়ি নিয়ে আমাকে দেখাচ্ছে, দেখো মাসি কত সুন্দর কালার। খুব খুশি ওই দুটো পাপড়ি নিয়ে, পাগল ছেলে একটা। তো আমরা এবার সামনের দিকে এগিয়ে যাব, খুব মেঘ করেছে, মনে হচ্ছে ঝাঁপিয়ে বৃষ্টি আসবে। তো আমরা সামনের দিকে যেতে যেতে দেখছি যে এখানে কয়েকজন গান করছে, তো আমরা দেখি কি হয় তার।
আমাদের দাদাগুলো বারণ করছে ভিডিও বানাতে, কিন্তু আমরা তো খুবই শয়তান, আমরা ভিডিও বানিয়েই ছাড়বো। তো আমি লুকিয়ে লুকিয়ে শ্যুট করে নিলাম দাদার ভিডিওগুলো। দাদা বুঝতেই পারলো না আমি ভিডিওগুলো শ্যুট করছি। তো কত সুন্দর গানটা গাচ্ছে, তোমরাও শোনো। গানটা খুব শুনতে খুবই ভালো লাগলো, কিন্তু কী গান সেটা বুঝতে পারলাম না। শায়দ হয়তো ব্যান্ডের গান কোনো একটা, কিন্তু আমার শুনতে খুবই ভালো লাগছিলো, সেই জন্য আমি দাঁড়িয়ে একটু শুনলাম আর তোমাদেরও শোনালাম। তারপরেই আমরা লেকের অন্য দিকটা চলে এসেছি। দেখতে পাচ্ছি পদ্ম ফুলগুলো ফুটে রয়েছে, শুকিয়ে গেছে রোদ্রে, আর ফুটেও রয়েছে কিছু ফুল। তো এই ঝর্ণাগুলো দেখে আমি জাস্ট থাকতে পারলাম না, চলে আসলাম তোমাদেরও শেয়ার করতে, ভিডিও বানিয়ে নিয়েছি। আর দিদিরা এই যে ও তো সেই সময় ধরে ফটো তুলেই যাচ্ছে, ও তো ফটো তোলা শেষ না। আমি রাগ করে চলে গেলাম লেকের সাইডে, বললাম তোরা আয়। তো আমরা এসে লেকে আবার ফিরে দেখছি যে এখানে এইগুলো মানে কি বলে আমি জানি না, বোর্ড নাকি নৌকাও বুঝতে পারছি না, নৌকাও না, এটা কি বলে আমি জানি না। তোমরা জাস্ট কমেন্টে করে আমাকে জানিও এটাকে কি বলে। তো আমার দেখতে খুবই ভালো লাগছে, সেই জন্য আমি এটা তোমাদের শেয়ার করে নিলাম। আর বিকালের দৃশ্যটা খুবই সুন্দর, ওখানে অনেকগুলো রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ এই যে 4 জন করে, দুটোই দুজন করে বসেছে। কি এটা জিনিস আমি বুঝতেই পারছি না, নৌকাও তো মনে হচ্ছে না। আর এই যে বিউটিফুল কৃষ্ণচূড়া গাছ, তোমরা দেখতে পাচ্ছ, খুব সুন্দর লাগে আমার কৃষ্ণচূড়া গাছের মানে ফুলগুলো, আর গাছটার নিচে আসলে মনটাও জুড়িয়ে যায়। আমরা বেশিক্ষণ আর থাকলাম না, কারণ প্রচুর জোরে বৃষ্টি চলে এসছে। আর ওরা ওই দিকে যাচ্ছিল, কিন্তু ওরা ব্যাক করেছে। দেখতে পাচ্ছ জলের এখানে, তোমরা দেখলে বুঝতে পারবে যে কত জোরে জোরে বৃষ্টি আসছে। ওরা সবাই ওইদিকে চলে গেছে। আর একটা ছাতায় আর কজন হবে, আমরা 4 জন দুটো ছাতা নিয়েছি, সেটা কি হয়? আর পুচুটা আমার ছাতাটা নিয়ে নিয়েছে, কারণ ও ভিজে যাচ্ছিলো, বলছিল তুই ভিডিও বানিয়ে যা আর তুই ভেজ। তো আমি পুরো ভিজে গেছি। তো আমরা চলে এসেছিলাম শিয়ালদাতে। বেশি লং করবো না, ভিডিওটা অনেক বড় হয়ে গেল জানি, তো তার জন্য সরি। তো তোমরা ভিডিওটা পুরোটা দেখার জন্য থ্যাংক ইউ। আর অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আজকের মতো চলো, টাটা, বাই বাই।